রাজধানীর মেরাদিয়া পশুর হাটে আছেন সহকর্মী পিয়াস মাহমুদ। সরাসরি যুক্ত হচ্ছি তার সঙ্গে। পিয়াস, হাটে বেচাকিনি কেমন দেখছেন আর দাম নিয়ে ক্রেতা বিক্রেতারা কি বলছেন? শিমুল, আপনাকে ধন্যবাদ। আমি এখন অবস্থান করছি রাজধানীর পশুর হাটে। তো এইখানে যদি আপনাকে একটু দেখাতে চাই যে এই মেরাদিয়া পশুর হাটে কিন্তু যে ক্রেতা থাকার কথা, কিন্তু সেই তুলনায় কিন্তু ক্রেতা নাই। ক্রেতা কম থাকায় কিন্তু বিক্রেতারা এখানে বেশি অবস্থান করছেন এবং অলস সময় পার করছেন। তো এইখানে যে ধরনের গরু এই বাজারে আনা হয়েছে, মূলত মাঝারি ধরনের গরুগুলোই এই বাজারে বেশি আনা হয়েছে এবং বড় যে গরুগুলো এইখানে আনা হয়েছিল সেগুলো কিন্তু ক্রেতা পাচ্ছেন না এবং ক্রেতা শূন্য অবস্থায় আছে এবং মাঝারি সাইজের গরুগুলোই কিন্তু এখানে বেশি বিক্রি হচ্ছে। যেগুলো 1 থেকে 1.5 লাখ টাকার যে ধরনের গরু আছে সেই ধরনের গরুই কিন্তু বেশি বিক্রি হচ্ছে। এবং এইখানে আমি যদি আপনাকে একটু ঘুরে দেখাতে চাই, এখানে কিন্তু যে ধরনের ক্রেতা থাকার কথা সেই ধরনের কিন্তু ক্রেতা নাই। পুরোটাই হচ্ছে বলা যায় ক্রেতা শূন্য। এখানে আমি আসার 2 ঘন্টা আগে এখানে একটা গরু বিক্রি হয়েছে। আমি যে ক্রেতা তার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম যে আপনি 2 ঘন্টা যাবৎ ঘুরে এই গরুটা ক্রয় করলেন এবং কেমন লাগছে? বিসমিল্লাহির রহমানির রহিম। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। যে গরুর বাজারে এসে আসলে আমি একটু আগেই চলে আসছি, আরও 2 দিন সময় আছে গরু কেনার। তারপরে আমার গরু দেখে পছন্দ হয়ে যাওয়াতে দামে মোটামুটি রিজনেবলের চেয়ে একটু বেশি, গতবারের চেয়ে একটু বেশি, যেহেতু গোখাদ্যের দাম বেড়েছে। হ্যাঁ, তারপর যাতায়াত সমস্ত মিলে এই দাম একটু বেশি হয়েছে। তারপরেও শুকরিয়া, গরু কিনতে পেরেছি। হ্যাঁ, এই যে এই গরুটা আপনি বিক্রি করলেন, তো অনেকেই তো বলছে গরুর দাম বেশি, তো আপনি কি মনে করেন যে কতটুকু লাভ করলেন? যে না, গরুতে লাভ হয়নি এমন বেশি। গরু আমার দেশে কিনা বেশি, বুঝছেন। আমার দেশে চারা ভুষির দাম বেশি, মাংসেরও দাম বেশি, বুঝছেন। ওখানে অ্যাকচুয়ালি মাংস 700 টাকা কেজি আমার অলরেডি বিক্রি হয়। সেই হিসাবে ধরেন ঢাকায় নেছি 1 কোটি টাকা খরচ করি, সেই পর আমরা লাভে বেচতে পারছি না গরু। যেটা শুনছিলেন, এইখানে যারা গরু নিয়ে আসছে তারা কিন্তু একটাই কথা বলছেন যে গোখাদ্যের দাম বেশি, যেই কারণে হচ্ছে গরুর দামটা বেশি। তো আমি আরেকজন বিক্রেতার কাছে যেতে চাচ্ছি যে তারা অনেকগুলো গরু হাটে নিয়েছে এবং কয়টা গরু বিক্রি করেছেন এই যাবত? আমরা আজকে 5 দিন আগে এসেছি, এখনো একটা গরু বেচতে পারি নাই। তবে ক্রেতারা যেভাবে দাম বলছে তাতে খাবারের যে দাম তাতে তো সম্ভব হচ্ছে না। আর যদি এমনটি হয় তাহলে তো আর ঢাকাতে গরু নেশা সম্ভব না। আমরা গ্রামে পাইলে গ্রামেই বেচবো। যেটা শুনছিলেন যে এইখানে যে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া হচ্ছে। তারা বলছে যে ক্রেতা যে বলছে যে গরুর দাম বেড়েছে এবং বিক্রেতা বলছে যে গোখাদ্যের যে দাম সেই তুলনায় গরুর দাম ঠিকই আছে। এখন ক্রেতা কিন্তু গরু দেখছে এবং বাজার যাচাই করে কিন্তু গরু কিনছে এবং বিক্রেতারা বলছেন এখনও কিন্তু সেভাবে বিক্রি করতে পারছেন না এবং ঈদের মাত্র আর 2 দিন বাকি, এর মধ্যেই কিন্তু তাদের বিক্রি করতে হবে। তো তারা বলছে যে সেই রকম ক্রেতা তারা পাচ্ছেন না। শিমুল, এই ছিল আমার কাছে মেরাদিয়া পশুর হাটের সর্বশেষ পরিস্থিতি।